সো কয়েকদিন আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম এই ব্যাগটি নিয়ে, রিভিউ বলতে পারেন। তো আমি বলছিলাম যে ব্যাগটি 100% ওয়াটারপ্রুফ। তো আজকে প্রায় ১ ঘন্টা বৃষ্টির মধ্যে বাইক রাইড করে আসলাম। তো অনেক ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। পুরোপুরি চিপচিপা ভেজাটে একবারে অনেক পানি লাগছে। তো বৃষ্টির পানি। তো দেখি কি অবস্থা। আমার ম্যাক এয়ার আছে ভেতরে এবং মাউস আছে এবং একটি এসএসডি পোর্টেবল আছে। তো দেখি ভেতরে কি অবস্থা। এই যে আমার ল্যাপটপটি ম্যাকবুক এয়ার, ওকে, পুরোপুরি শুকনা, ভেতরে কিন্তু কোনো ধরনের পানি ঢুকে নাই। এই যে মাউসটি, এইটা একবারে শুকনা, ভেতরে তো পানি জমা মনে হচ্ছে অসম্ভব। তো ব্যাগটি 100% ওয়াটারপ্রুফ। সো ব্যাগটি 3টি কালার অ্যাভেলেবল ছিল, আমি সিলভার নিছি, আর 2টি কালার হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক। আর এই ব্যাগের ফুল রিভিউ আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।